পাহাড়ে এবার স্মরণকালের ভয়াবহ বন্যায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির শিকার বান্দরবানের তারাছা ইউনিয়ন। সাঙ্গু নদীর তীরে গড়ে ওঠা দুর্গম ৫৬টি গ্রাম পুরোপুরি বিধ্বস্ত। বিস্তীর্ণ ফসলি জমি, ঘরবাড়ি বিলীন হয়েছে নদীগর্ভে। ত্রাণ সহায়তা কার্যক্রম চললেও তা অপর্যাপ্ত বলছেন ক্ষতিগ্রস্তরা। জেলা সদর থেকে সাঙ্গু নদী হয়ে রোয়াংছড়ি উপজেলার তারাছা ইউনিয়নের দুর্গম গ্রামগুলোতে যাওয়ার সময় দেখা যায় ফলমূলের বিধ্বস্ত বাগানের চিত্র। ৫৬টি পাড়া নিয়ে গঠিত এই ইউনিয়ন। স্মরণকালের ভয়াবহ বন্যা আর পাহাড়ি ঢলে বেশিরভাগ ফসলি জমি নষ্ট। নদী গর্ভে ভেসে গেছে অনেক ঘরবাড়ি। গ্রামের সড়ক, ঘরবাড়ি ও স্কুল এখনো কাদায় ভর্তি। থাকা খাওয়ার উপায় নেই। সর্বস্ব হারিয়ে দিশেহারা এসব মানুষের জীবন এখন ত্রাণ সহায়তা নির্ভর। ধান, ফসল, সব সবজি সব ডুবে গেছে। এখন আমরা খুব অসহায়তে থাকি। আমার স্কুল বন্যা পানিতে ডুবে গেছে। এখন আমরা লেখাপড়া করতে পারি না। সবের পানি নিয়ে গেছে। যারা ব্যাংকেতে করে আছে খেতিটা সবে নিয়ে গেছে, পানি ক্ষতি করে। আমাদের বীজ বুঝ আমাদের তো কিচ্ছু নাই এবং খাওয়া দাওয়ারও কিছু নাই। আমরা অনেক কষ্টতে আছি। কৃষি বিভাগের তথ্য মতে এবারের বন্যায় রোয়াংছড়ি উপজেলায় চরম ক্ষতিগ্রস্ত ৭১৪ হেক্টর ফসলি জমির মধ্যে ২৭০ হেক্টরই তারাছা ইউনিয়নের। প্রায় ১ টন আমন ধানের বীজ আমরা ইতিমধ্যে কৃষকদের মাঝে বিতরণ করেছি। কৃষকদের মাঝে বিভিন্ন গ্রীষ্মকালীন সবজির বীজ দিয়েছি। শুধু ত্রাণই পর্যাপ্ত নয়, কৃষকের ক্ষয়ক্ষতি পোষাতে সরকারি সহযোগিতার দাবি জনপ্রতিনিধি ও স্থানীয়দের। কৃষি মন্ত্রণালয় থেকে কিছু আমাদেরকে সহায়তা করতে, আমরা আবার চাষাবাদ করে খেতে পারবো। এখানে আমাদের কৃষক এখন অসহায় অবস্থা, সবার ঘর বাড়ি ডুবে গেছে। আগামীতে প্রণোদনার মাধ্যমে ক্ষেত খামারগুলো তাদের মাঝে উত্তীর্ণ বা চেষ্টা করলে আরো ক্ষেত খামার ভালো সফল হবে। কৃষি পণ্য থেকে শুরু করে যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে পুনরায় একটু আমরা চাচ্ছি একটা সুব্যবস্থা শুরু হওয়ার জন্য। মামুনুর রশিদ, অভি, যমুনা নিউজ। অনিরাপদ পানি থেকে ডায়রিয়া, কলেরার ঝুঁকি। পানিবাহিত রোগ থেকে নিরাপদ থাকতে ঘরে আনুন পিওরিট। কল করুন 16627।